নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। গল্প ও কবিতা চ্যানেলে আমি মিলি সরকার আজকে এসেছি আবার নতুন স্বাদের এক কবিতা নিয়ে। কবিতার নাম গোধূলি বেলার ডাক। কণ্ঠে কলমে আমি মিলি সরকার। রাত্রি নিয়েছে সদ্য বিদায়, হয়তো ভোরের আলোর আশায় পাখিরা তখনও মেলেনি আঁখি, ঘুম যে এখনো ওদের বাকি। পাপড়ি মেলেনি ফুলের কলিরা, তাই তো মধুর খোঁজে জোটেনি অলিরা। পুবের মাঠের ওই অশ্বত্থ গাছের ফাঁক দিয়ে অগ্নি গোলকের মতো রবিও উঠেছে তার সম্পূর্ণ আলো নিয়ে। ভোর হয়েছে, মেয়েটি রোজ মেঠোপথ ধরে সাজি হাতে আনে তুলে পথের ধারে আপন মনে ফুটে থাকা বনফুলে। রোজই সে মালা গাঁথে তার স্বপ্নের রাজকুমার কখন এসে পড়বে গেঁথে রাখা মালা তার। কিন্তু রোজই মালাখানি শুকিয়ে যায় আর মেয়েটি রোজই জলে ভাসিয়ে দেয়। সূর্য যখন আস্তে আস্তে মাথার ওপর আসতে থাকে, মেয়েটি দেখতে পায় না তার রাজকুমারকে। বসে বসে ভাবে একা, কি জানি কখন পাবে তার দেখা। করবে বরণ যতন করে ফুলের মালা ডালায় ভরে, ফাঁকা দেখে পথপানে বাড়ি ফিরে শূন্য মনে। আবার মেয়েটি দৌড়ে আসে, ভাবে যদি পাশে হঠাৎ আসে। আবারও না পেয়ে দেখা, ফিরে আসে একা একা। গোধূলি বেলার পশ্চিম কোণে সূর্য তখন নিজের মনে। হঠাৎ মেয়েটি যেন থতমত, এক পশলা বৃষ্টির মতো। তার স্বপ্নের রাজকুমার পথের বাঁকে দাঁড়িয়ে আছে মালা হাতে। মেয়েটি বলল, কত মালা গাঁথলাম, না পেয়ে দেখা আবার তো জলে ভাসিয়ে দিলাম। আসলে তো সেই আসলে, তো বড় দেরি করে ফেললে। আজ যে কিছুই নেই তোমায় দেওয়ার মতো, একটা একটা করে দিন গুনেছি কত। বিষণ্ণ মনে মেয়েটি পিছন ফিরে দাঁড়ায়, শূন্য হাতে বাড়ির পথের দিকে পা বাড়ায়। মেয়েটি পিছন ফিরে তাকিয়ে দেখে তার স্বপ্নের মানুষটি মালা হাতে দাঁড়িয়ে আছে, কালো করে মুখটি। মেয়েটি বলল, এখন তো তুমি এলে এই গোধূলি বেলায়। এতদিন ধরে আমি তো ছিলাম শুধু তোমারই আশায়। ছেলেটি বলল, অন্তত হাতটা বাড়াও, মালাটা ধরো। মেয়েটি হাত বাড়ালেও কাঁপতে থাকে থরথর। মেয়েটি বলল, এই যে গোধূলি বেলার ডাক। ছেলেটি বলল, পরজন্মে হবেই মিলন, এই জন্মে না হয় থাক। মেয়েটির স্বপ্নের রাজকুমার পিছন ফিরে চলার উদ্দেশ্যে পা বাড়ালো। মেয়েটিও বাড়ি ফেরার জন্য ঘুরে দাঁড়ালো। শুধু কটা কথা বলে পিছন ঘুরে। ছলো ছলো আঁখিতে কান্না ভেজায় গলায় বলল, এলে তুমি, সেই তো এলে, দেরি করে কি লাভ হলো। ছেলেটি বলল, সত্যি যদি পরজনম বলে কিছু থাকে, আবার আসবো ফিরে সূর্য ওঠার ওই ভোরে। তুমি শুধু থেকো অপেক্ষায় আমারই জন্যে, আমি দাঁড়াবো এই পথের পাশে ওই অরণ্যে। নমস্কার।